হ্যালো ভিউয়ার্স, ব্রাদার্স লফটের পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে লফটের বাইরের থেকে ভিডিওটা করছি, কারণ লফটটা আগে দেখিয়ে দিই বাইরে থেকে আমার কীরকম আছে লফটটা। এখন রাত হয়ে গেছে, দিনের বেলায় সময় পায় না ঠিকঠাক, যার জন্য রাতেই ভিডিও করে আপনাদের শেয়ার করছি। তো এখন বর্ষাকাল চলছে, তো বর্ষাকালে কিভাবে টেক কেয়ার করবেন সেটা দেখানোর জন্যই আপনাদের আমি আমার লফটের বাইরের দিক থেকে দেখাচ্ছি কীরকমভাবে হাওয়া বাতাস পাস করে ঘরের ভেতরে। বর্ষাকালে এটা খুবই জরুরি। দেখুন, 3টে জানলা টোটাল হাওয়া বাতাস পাস করার জন্য 3টে জানলা করেছি। এই দরজাটা দেওয়া থাকে, দরজাটা আমি এখন এসেছি তার জন্য দরজাটা খুলে রেখেছি। তো এখন যেহেতু বর্ষাকাল চলছে, এটা জুলাই মাস, এখন থেকে মোটামুটি অক্টোবর মাস পর্যন্ত আমাদের এখানে বর্ষা চলবে, ঠিক আছে। তো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে বর্ষাকালে যেন ঘরে হাওয়া বাতাস খুব ভালো মতো পাস করে, না হলে ঘরের ভেতরে একটা বাজে গন্ধ চলে আসবে, যেটা থেকে পায়রার বিভিন্ন রকম রোগ সৃষ্টি হতে পারে। যার জন্য এদিক থেকে, এটা পশ্চিম দিক, এদিক থেকে আমার 2টো জানলা করা আছে পাশাপাশি, আর এটা হচ্ছে আর একটা সাইড, এদিক থেকে একটা জানলা আছে। 3টে জানলাই ওপেন করা থাকে। এবার একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যখন যেদিক থেকে হাওয়াটা পাস করবে, বর্ষাকাল বৃষ্টির সাথে যেন বৃষ্টির জলটা ঘরে না ঢুকতে পারে। যদি এদিক থেকে হাওয়াটা পাস করে, তাহলে আমি এই দিকের জানলাগুলো অফ করে রাখি। যদি এদিক থেকে হাওয়া পাস করে, তাহলে আমি এদিকের জানলা পাস করে রাখি, এদিকে জানলাটা বন্ধ করে রাখি তখন। তো আপনারা সবসময় করবেন যে যাতে হাওয়া বাতাস খুব ভালো মতো পাস করতে পারে। আর ঘরের ভেতর যে ট্রেগুলো আছে, এই ড্রপিংয়ের ট্রেগুলো সবসময় ড্রপিংটা চেক করবেন, যাতে ড্রপিংটা সবসময় শুকনো থাকে। এই যে ড্রপিংয়ের ট্রেগুলো খুব ভালো করে চেক করে নেবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন যে সারাদিন যাবত যদি বৃষ্টি হয়, তাহলে আমার ঘরে 3টে আপাতত লাইট লাগানো আছে। এখন এগুলো নর্মাল, 2টো সাদা লাইট লাগানো, একটা হিট করার জন্য হলুদ লাইট লাগানো আছে। আমি এটাকে কি করি, যদি প্রচণ্ড বৃষ্টি হয়, যদি আমি জানলা দরজা খুলতে না পারি, যখন একদম প্রচণ্ড পরিমাণে দেখা গেলো ঘন্টা 2-3 ধরে বৃষ্টি হচ্ছে, সেই সময় গিয়ে আমি এই জায়গায় 3টে 200, একটা আছে 100 পাওয়ারের, আর 2টো বাকি যে 2টো আছে, এখানে 2টো 200 পাওয়ারের বাল্ব লাগিয়ে দিই, যাতে ঘরটা হিট থাকে। না হলে ঘরের ভেতরে কিন্তু একটা বাজে দুর্গন্ধ সৃষ্টি হবে। আর যদি বর্ষাকালে বাচ্চা করেন, ছোটো বাচ্চা, দেখুন আমার এখানে একটা ছোটো বাচ্চা রয়েছে, এরকম যদি ছোট বাচ্চা রেডি করেন, তাহলে মনে রাখবেন যে কাপড়টা থাকবে ওটাতে প্রত্যেক দিন পরিষ্কার করার চেষ্টা করবেন। দেখুন আজকে আমি একটা দেখাই আপনাদের, একদিনের মধ্যে, এখন বর্ষাকাল, এখন ড্রপিং বেশি করবে, দেখুন একদিনে কত ড্রপিং করেছে ছোটো বাচ্চা। যার জন্য আমি এটাকে প্রত্যেক দিন চেঞ্জ করে দিই। আপনারাও এটা করতে পারেন, সবসময় ড্রপিংটা চেক করবেন বর্ষাকালে। সবাই বলে বর্ষাকালে বাচ্চা তোলানো রিস্ক, এইটাই হচ্ছে রিস্ক বর্ষাকালে। আপনি যদি নিজে পরিষ্কার রাখতে পারেন, তাহলে কোনো সমস্যা নেই। দেখুন এই যে কাঠটা আজকেই পরিষ্কার করেছি, দেখুন বাচ্চা রয়েছে এই ঘরে 2টো, দেখুন কাঠটার কী অবস্থা করেছে। আমি প্রত্যেক দিন যেই ঘরগুলো বাচ্চা আছে, সেই ঘরগুলো আমি প্রত্যেক দিন পরিষ্কার ক্লিন রাখার চেষ্টা করি, যার ফলে ঘরে দুর্গন্ধ হবে না, ঘরটা ভালো থাকে। বর্ষাকালে এইটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। আপনারাও করতে পারেন এটা। আর বর্ষাকালে যেদিনকা ভালো রোদ উঠবে, সেদিনকা আপনারা পায়রাগুলোকে রোদে অবশ্যই দেবেন, 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য অবশ্যই রোদে ছাড়বেন, প্লাস স্নান করতে দেবেন। বর্ষাকালে স্নান করলে মল্টিংটা খুব ভালো হয়, এমনি বর্ষাকালে মল্টিং হয় পায়রার, ঠিক আছে। স্নান করালে মল্টিংটা খুব সুন্দর হবে। আপনারাও এই জিনিসগুলো ফলো করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও আমার। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবারই উপকারে লাগবে কিছু না কিছু। ধন্যবাদ সবাইকে।